আমার আল্লাহ বলছে আহাসিবান নাসু আইতুরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে মানুষ বলবে আমি ইমানদার, মুখে স্বীকার করবে আর আমি আল্লাহ তাকে ছেড়ে দিব? নো, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি তাকে পরীক্ষা নিব, পদে পদে পরীক্ষা নিব। আপনার সন্তানকে প্রিয় বস্তু আপনার কাছে যেটা আছে সেইটার মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা নিতে পারে। আপনার ধন সম্পদ, আপনার ফসলি যা কিছু আছে এগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা নিতে পারেন। এই পরীক্ষার সম্মুখে পড়েছিল আম্বিয়ায়ে কেরাম, এই পরীক্ষার সম্মুখে পড়েছিল নেককারগণ, এই পরীক্ষার সম্মুখে পড়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।